হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আজকে একটা ছোট্ট অ্যাম্পলিফায়ারের আনবক্সিং আছে। ফ্লিপকার্টে সস্তায় পেয়ে গেলাম বলে নিয়ে নিলাম। এটা হচ্ছে পালকো 104 USB। দেখি ভেতর কেমন কি অবস্থায় আছে। আমি এখন এটা আনবক্সিং করব, তারপর আমি আমার গিটারের সাথে বাজিয়ে দেখাবো কেমন কেমন হবে এটা। যদি ভালো হয় তোমাদের বলবো, অবশ্যই বলবো যেটা নাও, দেখবো। ঠিক আছে, তাহলে এটা আনবক্সিং করবো। এটা দেখতে পাচ্ছ তোমরা ভলিউম, এটা নবগুলো একটু ভালোই লাগছে। এটা যেমন বেস রয়েছে, আর এখানে ট্রিবিলটা রয়েছে, এবং এখানে একটা হচ্ছে ইনপুট 1 আর ইনপুট 2, এবং এটা হচ্ছে লাইন আউট। এটা আউট করে একটা দিয়েছে, একটা ব্লুটুথ সিস্টেম রয়েছে। এখানে দুটো ইনপুট দিয়েছে, সাহায্যে কিছু বাজাতেও পারবে। আর দেখি কেমন বাজছে এটা গিটার লাগিয়ে। চলুন তাহলে গিটার লাগিয়ে দেখা হচ্ছে। এটা অন্য কিছু বাজে দেখি। বন্ধুরা, আমার খুবই ভালো লাগলো এটা। মানে এত কম দামে এত সুন্দর বাজবে, আমি এতটা ভাবিনি যে এটা এরকম বাজবে। তা তোমরা দেখতে পারো, যদি এটা পছন্দ হয় নিতে পারো। তোমরা দেখলে কেমন বাজছে, যদি পছন্দ হয় আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এখান থেকে দেখতে পারো। আমি এটা ফ্লিপকার্টে অনেক সস্তায় পেয়ে গেছি বলে নিয়ে নিলাম। ঠিক আছে, নেক্সট টাইম আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট টাইম। বাই বাই, টাটা।